আমাদের এখানে সর্বোচ্চ 30% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পুরো মাস জুড়ে কিন্তু আপনারা যেই ব্র্যান্ডগুলোতে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, হায়ার ব্র্যান্ডের, তারপর গ্রি ব্র্যান্ড, ডাইকিন ব্র্যান্ড, জেনারেল ব্র্যান্ড, বিউমি ব্র্যান্ড, তারপরে মিডিয়া ব্র্যান্ডের এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে গ্লোবিয়ার ব্র্যান্ড, তারপরে এলিট ব্র্যান্ড। এই ব্র্যান্ডেতে আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন 30% পর্যন্ত, মাত্র 35,500 টাকায়। এটা কি শাওমির সাব ব্র্যান্ড এবং এটা এসিটা হবে খুবই স্মার্ট এসি। সবচেয়ে ফেমাস ব্র্যান্ড যেটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, খুবই বিখ্যাত ব্র্যান্ড। গ্রি ব্র্যান্ডের এসি নিতে পারবেন ব্র্যান্ড বাজার থেকে ধামাকা অফারে গ্রি ব্র্যান্ডের এসি। জি, ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি পেয়ে যাবেন। অনেকে হয়তো আছে যে ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ঢাকার বাইরে কিন্তু ডেলিভারিটা একদম ফ্রি করে দিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওটি কি নিয়ে আপনারা তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তারপরে ভিডিওটি বিস্তারিত জানিয়ে দেওয়ার জন্য আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন হানিফ ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের সব থেকে এই মুহূর্তে এসির উপর কত % ডিসকাউন্ট থাকছে? আমাদের এখানে সর্বোচ্চ 30% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে পুরো মাস জুড়ে কিন্তু আপনারা যেই ব্র্যান্ডগুলোতে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, হায়ার ব্র্যান্ডের, তারপর গ্রি ব্র্যান্ড, ডাইকিন ব্র্যান্ড, জেনারেল ব্র্যান্ড, বিউমি ব্র্যান্ড, তারপরে মিডিয়া ব্র্যান্ডের এবং আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে গ্লোবিয়ার ব্র্যান্ড, তারপরে এলিট ব্র্যান্ড। এই ব্র্যান্ডেতে আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন 30% পর্যন্ত। তবে আমরা মূল ভিডিও শুরু করব তার আগে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন। আমাদের শপের অ্যাড্রেসটি হলো ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মল, রোড 3, হাউস 3, শপ নাম্বার 2930, একদম ঠিক সিটি কলেজের পাশে 3 নাম্বার রোডের মাথায়, যেটা মিরপুর রোড বলে। আমাদের শপটা হলো একদম মিরপুর রোডে। ওকে ভাইয়া, প্রথমে আমরা কোন এসি থেকে শুরু করব? আমরা প্রথমে শুরু করব হায়ার ব্র্যান্ডের এসি দিয়ে। আমাদের থেকে ভিউয়ার্সরা 1 টন, 1.5 টন, 2 টন ইনভার্টার এবং নন ইনভার্টার এসি পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভিউয়ারদেরকে আমি প্রথমে নন ইনভার্টার এসি সম্বন্ধে প্রাইস সম্বন্ধে বলবো। নন ইনভার্টার 1 টন এসি নিতে পারবেন মাত্র 37,500 টাকা। এরপরে 1.5 টন নিতে পারবেন মাত্র 46,500 টাকায়। এরপরে 2 টন নিতে পারবেন 64,500 টাকায়। ওকে, এটা নন ইনভার্টার এসির ক্ষেত্রে। হায়ার এসির সাথে আপনারা কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন? ইনভার্টারের ক্ষেত্রে, নন ইনভার্টারের ক্ষেত্রে পাবেন হলো 5 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন সাথে 10 ফিট কপার পাইপ একদম ফ্রি পেয়ে যাবেন। ডেলিভারি ফ্রি ঢাকার মধ্যে, ঢাকা সিটির ভিতরে। ওয়াও, আচ্ছা। এটা ভাই যেটা প্রাইসগুলো বললেন 37,500 টাকা, এটা কি এই মডেলটা হবে নাকি? জি, এটা নন ইনভার্টার এসি। এবার আমরা ভিউয়ারদেরকে ইনভার্টার এসি সম্বন্ধে কথা বলবো। আমাদের থেকে ইনভার্টার এসি নিতে পারবেন 1 টন, 1.5 টন, 2 টন পর্যন্ত। 1 টন ইনভার্টার এসি পড়বে মাত্র 47,500 টাকা। এসিটা দেখতে সেম এরকম হবে? হ্যাঁ, এই এসিটাই হবে, যেটা হায়ার ইনভার্টার এনার্জি কুল হবে। এবং এই এসিটার সুবিধা হলো আপনার সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী হবে, ট্রিপল ইনভার্টার সহ হবে। ট্রিপল ইনভার্টার, ওকে। 1 টন নিতে পারবেন 47,500 টাকায়, 1.5 টন পারবে 57,500 টাকায় এবং 2 টন নিতে পারবেন 68,500 টাকায়। আর ইনভার্টার এসির ক্ষেত্রে যে সুবিধাটা পাবেন ভিউয়ার্স, 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে। আচ্ছা ভাইয়া, মার্কেটে তো অনেক ব্র্যান্ড রয়েছে, মানে এসির ক্ষেত্রে লাইক অনেক নামি দামি ব্র্যান্ড রয়েছে, তো ওগুলো বাদ দিয়ে মানুষ হায়ার কেন নিবে? মানে একটু আমি কাস্টমারদেরকে বলবো, যেহেতু হায়ার এসিটা এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং আপনি যদি লংজিভিটি চিন্তা করেন, আরেকটা বিষয় হলো এটা কিন্তু 32 গ্যাসের এসি, যেটা পরবর্তী নেক্সট জেনারেশনের জন্য, এবং এটা ইকো ফ্রেন্ডলি, যেটা পরিবেশ বান্ধব গ্যাস। 32 গ্যাসের এসি, যার ফলে আপনার এটা পরিবেশ বান্ধবের ফলে এসিটা আপনার কুলিং বলেন এবং লংজিভিটি বলেন সবচেয়ে বেস্ট পাবেন। ওয়াও, মানে প্রাইস গুলো একদম রিজনেবল মধ্যে রয়েছে। আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখব? এরপরে সবচেয়ে ফেমাস ব্র্যান্ড যেটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, খুবই বিখ্যাত ব্র্যান্ড, গ্রি ব্র্যান্ডের এসি নিতে পারবেন ব্র্যান্ড বাজার থেকে ধামাকা অফারে গ্রি ব্র্যান্ডের এসি। জি, ওকে। আমাদের এখানে ভিউয়ার্সরা পেয়ে যাবেন 1 টন, 1.5 টন, 2 টন ইনভার্টার এবং নন ইনভার্টার, এবং ইনভার্টার এসি 2.5 টন পর্যন্ত আমাদের থেকে ভিউয়ার্সরা নিতে পারবেন। ওকে, আমরা একটু প্রাইস নিয়ে আলোচনা করব। প্রথমে আমি একটু নন ইনভার্টার এসি ভিউয়ার্সদেরকে বলবো দাম সম্বন্ধে। 1 টন নন ইনভার্টার এসি নিতে পারেন মাত্র আমাদের থেকে 45,500 টাকায়, 45,500 টাকা, এবং 1.5 টন নিতে পারবেন, 1.5 টন পড়বে 57,500 টাকা, 2 টন পড়বে 69,000 টাকা। এবং ইনভার্টার নন ইনভার্টার ক্ষেত্রে আমাদের থেকে 3টা মডেল পেয়ে যাবেন, সবচেয়ে আপডেট যে মডেলগুলো আমাদের থেকে নিতে পারবেন ভিউয়ার্সরা। ইনভার্টার প্রাইসগুলো একটু বলে দেন ভাই। ইনভার্টার 1 টন পড়বে হলো 49,500 টাকা, 1.5 টন পড়বে হলো 67,500 টাকা, 2 টন নিতে পারেন
৭৯,৫০০ টাকা পেয়ে যাবেন। ওকে, গ্রি এসির সাথে আপনারা এই মুহূর্তে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে দিচ্ছেন? ইনভার্টারের ক্ষেত্রে পাবেন 10 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং নন ইনভার্টার এসির ক্ষেত্রে পেয়ে যাবেন 5 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি পেয়ে যাবেন। অনেকে হয়তো আছে যে ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ঢাকার বাইরে কিন্তু ডেলিভারিটা একদম ফ্রি করে দিব। এবং ঢাকার বাইরে যদি কেউ বাস কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে চায় অর্থাৎ 5 পিসের বেশি, সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে ডেলিভারি এবং ইনস্টলেশনটা একদম ফ্রি পেয়ে যাবে। আচ্ছা ভাই, এই মুহূর্তে আমি জেনে নিই আপনাদের এই সব থেকে এসি সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু হচ্ছে আজকে? সর্বনিম্ন প্রাইস হবে 35,500 টাকা নন ইনভার্টার। 35,500 টাকা একদম ইনটেক এসি? ইনটেক একদম। ওয়াও, আচ্ছা আচ্ছা ভাই, তারপরে আমরা কোন ব্র্যান্ড দেখব? এরপরে আমরা ভিউয়ারদেরকে দেখাবো ভিউমি এসি, যেটা এমআই সাব ব্র্যান্ড এসি। ভিউমি এসি নিতে পারেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে ব্র্যান্ড বাজার থেকে। এক টন পড়বে মাত্র 35,500 টাকায়। এটা কি শাওমির সাব ব্র্যান্ড, এবং এটা এসিটা হবে খুবই স্মার্ট এসি। অনেকে বলে না যে আসলে স্মার্ট এসি, এটা কিন্তু শাওমি ব্র্যান্ডের এসিটা হবে স্মার্ট এসি। আপনি চাইলে কিন্তু যে কোনো প্রান্ত থেকে এসিটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, ওয়াইফাই এর মাধ্যমে? অ্যাপস এর মাধ্যমে, ওয়াইফাই না, অ্যাপস এর মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। তো এটার ব্যাক টন এবং এক টন আমাদের থেকে পেয়ে যাবেন সবচেয়ে কম দামের মধ্যে। ওকে, ব্যাক টনের প্রাইস কত? ব্যাক টন পাবেন মাত্র 45,500 টাকায়। এটা কি নন ইনভার্টার? নন ইনভার্টার। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই কোন ব্র্যান্ড দেখব? এরপরে আমরা দেখাবো মিডিয়া ব্র্যান্ডের এসি নিতে পারেন। মিডিয়া 1 টন, 1.5 টন, 2 টন আমাদের থেকে নিতে পারেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিউয়ার্স আমাদের ফেসবুক পেজে আপনারা দেখতে পারেন, ভিজিট করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.brandbazarbd.com এ। ওয়েবসাইটে ভিজিট করে আরো সব ধরনের প্রোডাক্টসের ডিটেইল জানতে পারবেন। এরপরে আমরা মিডিয়ার প্রাইসগুলো এই মুহূর্তে কত রাখছেন আপনারা? মিডিয়ার সর্বনিম্ন দাম হবে 39,000 টাকা, যেটা নন ইনভার্টার 1 টন এসি। 1 টন এসি, আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমি ভিউয়ারদেরকে দেখাবো, এটা একদম ফেমাস একটি ব্র্যান্ড, এটা টেকনোলজি জাপানিজ ব্র্যান্ড। ডাইকিন ব্র্যান্ডের এসি নিতে পারবেন আমাদের থেকে। ডাইকিনের 1 টন, 1.5 টন, 2 টন আমাদের থেকে নিতে পারবেন। প্রাইসগুলো কেমন? 1 টন পড়বে মাত্র 50,500 টাকায়। 1.5 টন নিতে পারবেন 60,500 টাকায়। 2 টন পাবেন 71,500 টাকায় নন ইনভার্টারের ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে ভিউয়ারদেরকে আমরা দেখাবো জেনারেল ব্র্যান্ডের নন ইনভার্টার এসি 1.5 টন, ব্র্যান্ড বাজার থেকে নিতে পারেন মাত্র 92,000 টাকা। 2 টন নিতে পারবেন মাত্র 1,02,000 টাকায়। 1,02,000 টাকায়। সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, এবং 2 বছর পাবেন কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি, এবং 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা। এরপর আমরা একটু ইনভার্টার সম্পর্কে জানি। ইনভার্টার এই মুহূর্তে কত রাখছেন আপনারা? ইনভার্টার 1 টন নিতে পারেন ব্র্যান্ড বাজার থেকে মাত্র 78,000 টাকায়। 78,000 টাকায়। 1.5 টন নিতে পারেন মাত্র 1,05,000 টাকায়। আর 2 টন পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকা। 1,08,000 টাকায়। 8,000 টাকায়। ওকে, আচ্ছা। এর পাশাপাশি আর কোন কোন ব্র্যান্ড রয়েছে ভাই? এরপরে আমরা ভিউয়ারদেরকে হিটাসি দেখাবো। হিটাসিও এসি নিতে পারেন। এটা টেকনোলজি হবে জাপান, মেড ইন মালয়েশিয়া, খুবই চমৎকার এসি। হিটাসিও নিতে পারেন ব্র্যান্ড বাজার থেকে। ওকে, এটা প্রাইসটা কত রাখছেন? হিটাসি পাবে 90,000 টাকা 2 টন। 2 টনটা। আর 1.5 টন ইনভার্টার সহ। আচ্ছা আচ্ছা। আর নন ইনভার্টার পড়বে 65,000 টাকা। 65,000 টাকা 2 টন। 1.5 টন। আচ্ছা আচ্ছা। হিটাসির 1 টন কি ইনভার্টার রয়েছে নাকি? 1 টন ইনভার্টার নিতে পারেন মাত্র 55,000 টাকা পড়বে। হিটাসি তাহলে একটু রিজনেবল মধ্যে আছে। রিজনেবল প্রাইজের মধ্যে কেউ যদি চিন্তা করে যে আমি একটু রিজনেবল প্রাইজের মধ্যে ওয়ার্ল্ড ব্র্যান্ড নিতে চাই, সেক্ষেত্রে হিটাসি নিতে পারবেন ভিউয়ার্স। ওকে। এরপরে ভিউয়ার্সদেরকে দেখাবো সবচেয়ে পপুলার একটি সিরিজ, এটা ব্র্যান্ড বাজার নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা। এই গ্লোবিয়ার ব্র্যান্ডের এসি। যারা গ্লোবিয়ার ব্র্যান্ডের এসি কিনতে চান, যে অনেকে চিন্তা করে যে আমি এত গরমের ভিতরে একটু কম দামে এসি কিনতে চাই, তারা কিন্তু চাইলে এই সুবর্ণ সুযোগটি ব্র্যান্ড বাজার থেকে নিতে পারেন গ্লোবিয়ার ব্র্যান্ডের এসি থেকে। ওকে, এটা কি ইনভার্টার না নন ইনভার্টার? এটা ইনভার্টার, নন ইনভার্টার সব ধরনের এসি ব্র্যান্ড বাজার থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে একটু প্রাইস গুলো জেনে নিই আমরা। 1 টন নন ইনভার্টার নিতে পারেন মাত্র 35,500 টাকায়। 35,500 টাকায় এসি। ওয়াও, মানে টিভির দামে এসি বলা যায়। যে টিভির দামে এসি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে নন ইনভার্টার 1.5 টন কত রাখছেন? নন ইনভার্টার 1.5 টন পড়বে মাত্র 42,000 টাকা পেয়ে যাবেন। সাথে কিন্তু 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, ডেলিভারি ইনস্টলেশন সাথে 10 ফিট পাইপ একদম ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। আর আমরা তো ইনভার্টার 1 টন কত রাখছেন?
1 টন ইনভার্টার পড়বে মাত্র 45,500 টাকায়। আর দেড় টন ইনভার্টার? দেড় টন ইনভার্টার পড়বে 54,500 টাকায়। 54,500 টাকায়। ওকে ভাই, এছাড়া আর কোন ব্র্যান্ড রয়েছে? এরপরে আমাদের থেকে এলিট ব্র্যান্ডের এসি নিতে পারেন। এলিট এটা কোন দেশি ব্র্যান্ড ভাইয়া? এলিট 100% চাইনিজ প্রোডাক্ট। চাইনিজ প্রোডাক্ট। ওকে, এটা কত রাখছেন এই মুহূর্তে? আরো প্রাইস বিস্তারিত জানার জন্য ভিউয়ারদেরকে বলবো যে আমাদের ওয়েবসাইটে ভিজিট করার জন্য। আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমি ছোট করে বলে রাখি, ওনাদের এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের এসি রয়েছে, মানে মার্কেটে যেগুলো পপুলার ব্র্যান্ড, যেগুলো মানে বর্তমান চলমান আছে, ওই ব্র্যান্ডের এসিগুলো রয়েছে। আপনারা চাইলে বিস্তারিত ওনাদের ওয়েবসাইটের লিঙ্কগুলো ডেসক্রিপশনে থাকবে, আপনারা ওখান থেকে ভিজিট করতে পারবেন। ভাইয়া এই মুহূর্তে আমি ছোট করে জেনে নিই, কেউ যদি এগুলো ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে ঘরে বসে থেকে নিতে চায়, তাদের জন্য কি করণীয়? ঢাকা সিটির ভিতরে কেউ যদি নিতে চায়, আমাদের কিন্তু একদম ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা। আর ঢাকা সিটির বাইরেও সেক্ষেত্রে কিন্তু ডেলিভারিটা একদম ফ্রি পেয়ে যাবেন। ওকে। ঢাকা সিটির ভিতরে কেউ যদি হোম ডেলিভারি নিতে চায়, সেক্ষেত্রে 1 থেকে 2,000 টাকা অর্ডার কনফার্মেশনের জন্য বুকিং মানি দিতে হবে। ঢাকা সিটির বাইরেও সেক্ষেত্রে 3 থেকে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর ঢাকা সিটির বাইরে ডেলিভারিটা ফ্রি পাবেন। ভিউয়ারদেরকে আবারও বলি, ডেলিভারিটা একদম ফ্রি পেয়ে যাবেন। ঢাকা সিটির বাইরেও ডেলিভারি ফ্রি? ডেলিভারি একদম ফ্রি পেয়ে যাবেন। ওয়াও। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই গরমের মধ্যে এসি কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন, আমি একদম মানে চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন ব্র্যান্ড বাজার থেকে। কারণ ডেলিভারি কিন্তু কোনো শোরুম থেকে বা কোনো সব থেকে ফ্রি দিচ্ছে না আমার মনে হয়, শুধুমাত্র ঢাকা সিটি ছাড়া। ভিউয়ারদেরকে আরেকটি কথা বলতে চাই, কেউ যদি অনেকে হয়তো ঢাকার বাইরে আমি একটু কোয়ান্টিটি বেশি নিতে চাই, সেক্ষেত্রে 5 পিসের উপরে যদি কেউ ব্র্যান্ড বাজার থেকে এসি নেয়, সেক্ষেত্রে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি পাবেন ঢাকা সিটির বাইরে, অর্থাৎ যে কোনো ডিস্ট্রিক্টে আমরা একদম ফ্রি করে দেব ভিউয়ারদেরকে। ভাইয়া সামনে যে গরম পড়বে, হ্যাঁ, এই গরমে হচ্ছে যে অনেকের বাসায় এসি লাগানোর কোনো ব্যবস্থা নাই, তাদের জন্য কি রাখছেন এই মুহূর্তে? তাদের জন্য ব্র্যান্ড বাজার নিয়ে আসছে পোর্টেবল এসি। অর্থাৎ আমরা কাস্টমারদেরকে বলি যে কাটা ছিঁড়া ছাড়া এসি লাগান। কাটা ছিঁড়া ছাড়া এসি লাগান। তো সেক্ষেত্রে পোর্টেবল এসি ভিউয়ারদেরকে আমরা একটু দেখাবো। প্রথমেই আমাদের এখানে 3টি ব্র্যান্ডের এসি আছে। আচ্ছা। মিডিয়া ব্র্যান্ডের, তারপর গ্রি ব্র্যান্ডের এবং গ্লোবিয়ার ব্র্যান্ডের এসি আছে। আপনারা ব্র্যান্ড বাজার থেকে নিতে পারবেন। এই তিনটা ব্র্যান্ডই কিন্তু 1 টন হবে, অর্থাৎ 1 টন করে 12,000 বিটিইউ। আচ্ছা 1 টন। এগুলো তবে রুম ঠান্ডা হবে তো নাকি? চমৎকার রুম ঠান্ডা হবে। আপনার রুমের সাইজ যদি 100 থেকে 120 স্কয়ার ফিট পর্যন্ত হয়, সেক্ষেত্রে আপনার খুবই ভালো কুলিং হবে এসিতে। ওয়াও। এটা ভাই ওই যে অনেক আছে যে এয়ার কুলার যেগুলো বলে, ওই টাইপের নাকি? এটা এয়ার কুলার না, আমি আগেই আপনাদেরকে বলছি ভিউয়ার্স, যেটা পূর্ণাঙ্গ একটি এসি। আচ্ছা, নট এয়ার কুলার। ওকে। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখন পোর্টেবল এসি মার্কেটে চলে আসছে। যাদের বাসায় এসি গুলো প্রয়োজন, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এটার সুবিধা হলো এটা সহজে মুভ করা যায়। আপনি চাইলে কিন্তু এক রুম থেকে অন্য রুমে সহজে নিতে পারেন। আচ্ছা। আবার অনেকে হয়তো বাসায় পারমিশন নাই, যে মূল সমস্যা যে আমার বাসায় পারমিশন নাই এসি লাগানো, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পোর্টেবল এসিটা খুব সহজে ইউজ করতে পারবেন। ওকে ভাই, এগুলো মানে বাতাস কোন দিক থেকে যায়, কোন দিক থেকে আসে যদি বলতেন? এখান থেকে কিন্তু গরম বাতাসটা বের হবে যখন আপনি কম্প্রেসার চালু হবে, অর্থাৎ 3 থেকে 4 মিনিটের পরে কম্প্রেসার চালু হওয়ার পর এখান থেকে গরম বাতাসটা বের হবে। এখান থেকে আপনি আউট করে দিবেন গরম বাতাসটা, আর ফ্যান থেকে কিন্তু আপনার ঠান্ডা বাতাসটা আপনি পেয়ে যাবেন। এবং এর নরমাল একটা এসির যে ফাংশন দেওয়া আছে, এই পোর্টেবল এসি কিন্তু সব ধরনের ফাংশন আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে, এখানে বর্তমানে 3টা ব্র্যান্ড अवेलेबल রয়েছে, মিডিয়া, গ্রি, আর এটা কি ব্র্যান্ড জানেন? এটা গ্লোবিয়ার ব্র্যান্ড। ওকে, এগুলো প্রাইস কোনটা কত রাখছেন এই মুহূর্তে? মিডিয়া ব্র্যান্ডের এসি অফারে ব্র্যান্ড বাজার বিক্রি করতেছে 38,500 টাকায়। 38,500 টাকায়। আর গ্রি ব্র্যান্ডেরটা নিতে পারেন মাত্র 46,500 টাকায়। আর যেটা গ্লোবিয়ার ব্র্যান্ডের এসিটা নিতে পারেন মাত্র 38,500 টাকায়। সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে? মিডিয়া এবং গ্লোবিয়ার ব্র্যান্ডের এসিতে পাবেন আপনারা হলো 3 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর গ্রির ক্ষেত্রে এটা অফিসিয়াল প্রোডাক্ট, সাথে পাবেন 1 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে। এবং অনেকে হয়তো এই গরমে বিভিন্ন অকেশনের সময় বা বিশেষ করে ঈদের সময় ট্রাভেলিং করে বা গ্রামের বাড়িতে যায়, গ্রামের বাড়িতে যাওয়ার ফলে কিন্তু অনেক সময় অনেক বেশি গরম পড়ে, চাইলে কিন্তু আপনি সহজে গাড়িতে করে এসিতে নিয়ে যেতে পারেন। আচ্ছা। সেক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলির জন্য এই ঠান্ডা বাতাস বয়ে আনবে এসিটি। ওকে, তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ওনাদের এখানে কিন্তু এসির অনেক কালেকশন রয়েছে। আপনারা যা চান, আমি বলবো যে এক দোকানের মধ্যেই এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন। এখানে কিন্তু ভাইয়া এগুলা কি এসি রয়েছে এই মুহূর্তে? এগুলো হলো উইন্ডো এসি। আচ্ছা। এগুলা কিভাবে কি একটু যদি বলতেন প্রাইস সম্পর্কে? উইন্ডো এসি আমাদের থেকে
অ্যাক্টিভ ব্র্যান্ডের এসি নিতে পারেন, এটা হলো জেনারেল ব্র্যান্ডের এসি, এটা General। টেকনোলজি হলো জাপান, কাওয়াসাকি আচ্ছা। জাপান, মেড ইন থাইল্যান্ড, 100% অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা 1.5 টন 2 টন পেয়ে যাবেন ব্র্যান্ড বাজার থেকে সবচেয়ে কম দামে। ওকে 1.5 টন পড়বে 48,500 টাকা এবং 2 টন নিতে পারেন মাত্র 60,500 টাকায়। ওয়াও ভাইয়া, এখন তো আমরা এসি তো রিমোট কন্ট্রোল চলে আসছে, এটা কি রিমোট কন্ট্রোল নাকি? হ্যাঁ, এটা অবশ্যই রিমোট কন্ট্রোল এবং অনেকে উইন্ডো এসি নিয়ে একটু কমপ্লেইন থাকে যে বেশি বিদ্যুৎ বিল আসে। আচ্ছা তো আচ্ছা আমি ভিউয়ারদেরকে বলবো যে এখন যে এসিটা নতুন মডেলে আসছে এটাতে কিন্তু একদম বিদ্যুৎ বিল কম পেয়ে যাবেন আপনারা, আচ্ছা, যেহেতু এটাতে 410 গ্যাস অটোমোড ফাংশন দেওয়া আছে এবং হলো 3 স্টার এনার্জি সেভিং যেটাকে বলা হয়, যার ফলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল নরমাল একটা স্প্লিট এসিতে যেই বিদ্যুৎ বিল আসবে এই সেম বিদ্যুৎ বিল আসবে এই উইন্ডো এসিতে। ওয়াও, এটা কিন্তু মানে কুলিং করার জন্য উইন্ডো এসি কিন্তু একদম সেরা। জি সেরা। এবং আপনি যদি লংজিভিটি চিন্তা করেন সেক্ষেত্রে উইন্ডো এসি বেস্ট এসি। উইন্ডো এসিতে আপনারা পাবেন 5 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, সাথে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন একদম ফ্রি পেয়ে যাবেন এবং ঢাকা সিটির বাইরে যদি কেউ নিতে চান আমরা কিন্তু যে কোনো কুরিয়ার সার্ভিসে ডেলিভারিটা ফ্রি করে দিব। তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা এসি কেনার কথা চিন্তা ভাবনা করছেন, আমি একদম নিঃসন্দেহে আপনারা নিতে পারেন ব্র্যান্ড বাজার থেকে এসি গুলো। তো সবাইকে ব্র্যান্ড বাজারে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।